আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জাকির ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালোই রাখেছে দাদা। তো জাকির ভাই শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। জাকির ডেরি খামার আমার, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা গরুরহাট। এই হইলে আমাদের হাট, এই হইলে আমাদের খামার। আপনি একটু ক্যামেরাটা দিকে একটু ঘুরে ধরেন, দর্শক দেখুক, তাই বুঝতে পারবে ভাই। এই হইলে হাট, এই হইলে আমাদের খামার। বন্ধুরা এই যে হাট দেখছেন, হাটের সঙ্গে এটা জাকির ভাইয়ের জাকির ডেরি ফার্ম। আচ্ছা জাকির ভাই, আপনাদের এখানে তো বকনা বা ষাঁড় বা প্রেগনেন্ট সবই মোটামুটি ক্রয় বিক্রয় করে আসছেন। জি জি। আজকে দর্শকদের কি দেখাবেন? আজকে গরু বেশি দেখাবো না দাদু ভাই, গরু দেখাবো, একটা প্রেগনেন্ট বকনা দেখাবো আর 6টা রেডি বকনা দেখাবো। কিন্তু আজকের যে 6টা গরু দেখাবো, এইটা পৌরবাসীর জন্য আমি একটা অফার ছাড়বো। আজকে খুব চিপ রেটে গরুগুলো আমি দিচ্ছি। যে গরুগুলোর রেট আমরা 1,30,35 দিতাম, ওই গরুগুলো আমরা 96,500 করে আমরা রেট দেবো আজকে। তাহলে অনেকটা কমে আজকে পাওয়া যাবে। 1,35,30 করে আমরা রেট দিতাম, যেটা বাস্তব কথা। আজকে প্রোগ্রামে দেবো 96,500 টাকা করে রেট দেবো, একটা প্রেগনেন্ট গরু সহ। আচ্ছা, তো জাকির ভাই চলুন আমরা দর্শকদের দেখাই ইনশাল্লাহ। বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা। আচ্ছা, সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। জাকির ভাই শুরুতে 1 নম্বর এই বকনাটার জাতমান বয়সটা বিস্তারিত। এটা আমাদের বাসায় বলা একটা রানী বিডের বাচ্চা, ডাবল বডি কিনা, সেটা আমার দর্শককে দেখান। এই বাচ্চাটা ধরেন হিডে 1-1.5 মাসের মধ্যে ইনশাল্লাহ আসবে। আচ্ছা, রেডি বকনা, এক বক্তি রেডি বকনা। নাভি গলা কিছুই নাই, বাচ্চারা কানের গেটআপ কি মাথার গেটআপ কি আলহামদুলিল্লাহ, লেজটা গিরের উপরে আছে কিনা সেটা আমার দর্শককে দেখাই দেন। গোটা যাতে মানে সর্বাঙ্গে ভালো না মন্দ সেটা আমার দর্শকই নির্বাচন করবে। এটা আমার নির্বাচন করে আমার লাভ হবে না, আমার দর্শক ইনশাল্লাহ নির্বাচন করবে। কেটুকে আপনার আমি বলে দিলাম। আচ্ছা, ওলান পালানটা নিপিল চারটা ঠিক আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, নিপিল টিপিল সুন্দর মাত্র আপনি একটু দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিপিল চারটা ঠিক আছে। তারপর আপনারা নেওয়ার আগ দিয়ে বা নেওয়ার সময় ভালোভাবে দেখে শুনে নিতে পারেন। জি জি জি। তাহলে জাকির ভাই এটা একটা রেডি টাইপের বকনা, রেডি বাচ্চা। আচ্ছা, খুব স্বল্প সময় হিট আসবে আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ। তো 1 নম্বরের বকনার দামটা কেমন রাখছেন ভাই? এটার দাম চাইছি ভাই, এসব বাচ্চা আমরা 1,35,30 রেট দিছি না। আজকে পৌরবাসীর জন্য একটা অফার রাখছি 96,500 টাকা করে রেট। এটা কি একদম রাখছেন নাকি কিছুটা দামটা করতে পারবে? এটা হালকা সামান্য একটু সম্মানই করা যাবে ভাই। এসব বাচ্চা ধরেন আমরা মেলা রেটে বিক্রি করতাম, আজকে তেমন কিছু না, 96,500 টাকা করে রেট। আচ্ছা, তো বন্ধুরা শুনলেন 1 নম্বর বকনার দাম 96,500 টাকা। জি জি জি। বন্ধুরা তারপরে দেখছেন এটা 2 নম্বর বকনা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। জাকির ভাই 2 নম্বরের বকনাটা জাতমান বয়সটা? দাদু ভাই এটাও একটা রেট ফ্রি দিয়ে আমি বকনা, মাথারও কটটুক দেখেন, রেডি বকনা, যে কোনো মুহূর্তে হাতে 1-2 মাসের মধ্যে হিডে চলে আসবে আলহামদুলিল্লাহ। আপনি বাচ্চাটার পারগুনা দেখান, মোটা কত, লেজটা গিরের উপরে আছে না, জাতমানটা কি সর্বসমান আছে কিনা আলহামদুলিল্লাহ, সেইটা আমার দর্শককে দেখাই দেন, বুঝতে পারলেন। আর দুধের নিপিল গুলো একটু দেখাই দেন, বুঝে যেন পালান ছাড়েছে, দেখেন সর্বাঙ্গে ভালো কিনা আলহামদুলিল্লাহ। পালান ঠিক আছে, নিপিল চারটা দেখেন ইনশাআল্লাহ। কোনো অংশ আপনার অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, পায়ে সমস্যা নাই, এই ব্যাপারগুলো লক্ষ্য রাখতে পারেন। 2 নম্বর এটাও শুনেছেন রেডি টাইপের বকনা। তো দামটা কেমন রাখছেন ভাই? ভাই এটা 96,500 টাকা দাম। তো বন্ধুরা শুনলেন 2 নম্বর বকনার দামও 96,500 টাকা। বা এটা একটা রেট ফ্রি দিলাম। বাচ্চারা পিছনে শেপ কি, মাথার গেটাপি, কানের গেটাপি, খাওয়ান দাওয়ান সর্বাঙ্গে ইনশাআল্লাহ ভালো ভাই, ভালো গ্রোথ আছে আর কি। বন্ধুরা তারপরে দেখছেন এটা 3 নম্বর বকনা, এটার খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত ঘুরে ফিরে দেখি। জাকির ভাই 3 নম্বরে বকনাটার জাতমান বয়সটা? 3 নম্বর বাচ্চাটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখেন, কানে পশম কত, মাথার গেটাপ কি, মুখটা গোল কিনা, পিছনের দেখেন লেজটা গিরের উপর আছে কিনা, 5-8টে মোটা কিনা, কোনো অংশে আর কোনো নাভি কম্বল নাই। দেখেন যদি কোনো অংশে টুরুটি থাকে দেখেন, ছোট গোলগাল, সেটা আপনি দেখেন সুন্দর, একবার তো সুন্দর কিনা আলহামদুলিল্লাহ। এটা আমার দর্শক দেখলে আমার নির্বাচন দর্শককেই করবে, আমার বললে লাভ নাই। নাভি কম্বলটা দেখবেন, এই ব্যাপারগুলো লক্ষ্য রাখবেন। খুবই জাতমান ভালো ভাই, আজকে 6টা গরু দেখাবো, এর ভালো ও ওর ভালো। আচ্ছা, জাতমান পাচ্ছেন, ভালোবাসা আছে ইনশাআল্লাহ। পিছনের দেন গেটআপটা কত সুন্দর, বাচ্চাটা দেখেন
দেখেন ভালো আছে মাজাটা, এই ব্যাপারগুলো আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। আর আপনাদের যদি অভিজ্ঞতা না থাকে, যাদের অভিজ্ঞতা আছে তাদের সহযোগিতা নেবেন। দরকার বিধি আমি আজকে 6টা গরু দেখাচ্ছি, কোনো এক দর্শক ভাই নিলে তো তার কপাল আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর যদি কোনো দর্শক ভাই এক পিস নেই, এই বাচ্চাগুলোর ভিডিওটা একটা পশু ডাক্তারে দেখাইয়ে সে যেন কেনা বেচা করে আমার সাথে। ওলান পালানটা দেখি। হ্যাঁ, সেই বাচ্চাটা ধরেন এই ভিডিওটা যেন একটা পশু ডাক্তারে দেখায় যে এই বাচ্চাগুলো ভালো কি খারাপ। নিপেল 4টা দেখছেন, ঠিক আছে। তাহলে জাকির ভাই 3 নম্বরের বকনাটা রেডি টাইপের বকনা, রেডি বাচ্চা একমাত্র 1-2 মাস গেলে হিটে চলে আসবে আলহামদুলিল্লাহ। দামটা কেমন রাখছেন এটা? এটা 96,500 টাকা দাম। তো বন্ধুরা দেখলেন 3 নম্বর বকনা, আর আপনার দামটা শুনলেন। 3 নম্বর বকনাটা 96,500 টাকা। জি, আজকে এটা প্রবাসীদের জন্য একটা অফার ছাড়াইছি। এসব বাচ্চা আমরা 1,20,30 করে বিক্রি করছি, কিন্তু আজকে বলছি না যে আজকে একটা অফার দিলাম। জি জি ভাই, জি আলহামদুলিল্লাহ। তারপরে দেখছেন 4 নম্বর বকনা, এটা বেশ বড় সড়ো একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। জাকির ভাই 4 নম্বর এটা যত্ন বসটা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, রেডি বাচ্চা কিনে দেখেন বাচ্চাটা লম্বা কতখানি, আর গলা কম্বল নাভি কিছু নাই, পিছনের ঘেটাপটাকে সেটা দেখেন। আজকে 6টা গরুর যে অফার দিচ্ছি, কি অফার দিচ্ছি আমার দর্শককে, প্রবাসী বাইরে এই প্রোগ্রামটা দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন ভাই, বুঝতে পারলেন। বাচ্চার জাতমানটা কি, হ্যাঁ একই মারফেটে 2টা গরুর বাচ্চা, জমুক বাচ্চা, বুঝেছেন? এটাও জমুক বাচ্চা, কিন্তু একই মারফেটে 2টাই বাচ্চা, একদিনের কি বাচ্চা। এই 4 নম্বর আর পরে 5 নম্বর। জি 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 ভাই, নামও রাখছে হাসি আর খুশি নাম, এটার নাম হাসি, এটার নাম খুশি, 2টা বাচ্চার গেটআপ দেখেন। হ্যাঁ, আর মাথা কটটুক দেখেন, এই দেখেন সামনের দাঁড়টা কিন্তু হাও, পিছন দাঁড়টা কিন্তু উচ্চতা হতে হবে। সাইডটা একটু দেখেন ভালোভাবে, বুঝতে পারলেন? বাচ্চা 2টা একই মারফেটের বাচ্চা, জমুক বাচ্চা। হ্যাঁ, এর মার দুধের রেকর্ডও ভালো, কিন্তু মুন্ডি গাভীর কিন্তু পেটে বাচ্চা, প্রত্যেকটা মাথা দেখেন খোপা, কিন্তু মাথা একটু খোপা আছে। প্রত্যেকটা বাচ্চা 2টা বাচ্চাই মাথা খোপা, ওটা বাচ্চারাও দেখাই দেন খোপা আছে, বুঝতে পারলেন? আচ্ছা, এটাও তো রেডি টাইপের। জি ভাই, রেডি টাইপের, রেডি বাচ্চা একদম রেডি। তো 4 নম্বর এই বকনার দামটা কেমন রাখছেন? এটা 96,500 টাকা দাম ভাই। আচ্ছা, তো বন্ধুরা দেখলেন 4 নম্বর বকনার দামটা শুনলেন। 4 নম্বর এটা 96,500 টাকা। 96,500 টাকা। চলুন 5 নম্বর। মাশাআল্লাহ, 5 নম্বরে সুন্দর একটা বর্ষার বকনা দেখছেন। জাকির ভাই 5 নম্বরে এটা যত্ন বসটা, এটাও ভাই ওই একই মারফেটের বাচ্চা, জমুক বাচ্চা। এটা ওই একই দিনের বাচ্চা, ওই 4 নাম্বার আর 5 নাম্বার, বুঝতে পারলেন? আর দেখেন আর অরিজিনাল মুন্ডির পেটের বাচ্চার খোপা গুণা কি, মাথাটা দেখেন, বুঝতে পারলেন? লম্বা চড়া। তাহলে এটা রেডি টাইপের, তাই? হ্যাঁ, এটা রেডি বাচ্চা, অনেক লম্বা চড়া চলে আসে দেখছেন। জি, অনেক উঁচা লম্বা, উঁচু লম্বা। প্রতিটা বাচ্চা আজকে ডাবল বডির বাচ্চা, এইসব বাচ্চা আমরা 1,30,35 রেট দিচ্ছি। আর আজকে প্রবাসীদের জন্য এমন একটা অফার রাখেছি, 96,500 টাকা করে রেট। দেখি ওলান পালানটা অবস্থা ঠিক আছে। নিপেল 4টা দেখছেন, আর আপনারা অবশ্যই নিজ দায়িত্ব দেখে শুনে নেবেন। তাহলে 5 নম্বরে এটা রেডি টাইপের একটা বকনা, তো সর্বসময় হিটে আসবে আশা করছে ভাই? ইনশাআল্লাহ যে কোনো সময় হিটে চলে আসবে ভাই। তো জাকির ভাই তাহলে 5 নম্বরে এটার দামটা কেমন রাখছেন? এই বাচ্চাটার দাম রাখছি এটাও 96,500 টাকা দাম ভাই। আচ্ছা, আজকে তাহলে বিশাল একটা ডিসকাউন্ট অফার চলছে। এসব গরু 1,30,35 আমরা রেট দিছি, আজকে একটা অফার ছাড়িয়েছি 6টা গরুর, বুঝতে পারলেন? তো বন্ধুরা দেখলেন 5 নম্বর বকনা, আর দামটা শুনলেন 96,500 টাকা। জি জি দাদা। তারপরে দেখছেন এটা 6 নম্বর, চলুন বিস্তারিত জেনে নিই। জাকির ভাই 6 নম্বরে এটা যত্ন দশটা। 6 নম্বরে এই গরুটা 3.5 মাসের একদম চেকের গাব। যে কোনো দর্শক ভাই, যদি কোনো দর্শক ভাই 6টা বাচ্চা এক লটে নেয় তাই নিতে পারবে, বুঝতে পারলেন? তাহলে এটা 3.5 মাসের প্রেগনেন্ট আছে। 3.5 মাসের প্রেগনেন্ট, যে কোনো দর্শক ভাই চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নাই, বুঝতে পারলেন? 3 মাস শেষ হয়ে চাইরে পড়েছে, দাঁত হয় না, অদাঁত বাচ্চা দেন, মাথার কট্ট পিছনটা ভারী কিনা, হ্যাঁ সাইডের নিপিল কত সুন্দর, আমার দর্শককে দেখাই দেন, বুঝতেন? খুবই ভালো ভাই। আচ্ছা, ওলান পালানটা দেখেন। জি, 4টা দেখছেন নিপিল, খুবই ভালো ভাই। তো বন্ধুরা দেখছেন এটা আপনারা 6 নম্বর, এটা একটা প্রেগনেন্ট। জি, যেহেতু 3.5 মাস হয়ে গেছে আর কি, যে কোনো বাংলাদেশের ডাক্তারদের চেক দিয়ে নেবে, চেক দিয়ে নিতে পারবেন। আর জাকির ভাই বলেন যে এটা অদাঁত। অদাঁত, আপনি অদাঁতকে আমি দাঁত আমি লাগবে দর্শককে আমি দেখাই দিচ্ছি, আপনার লাগে নয় স্যার কোনো কথা বললে লাভ আছে নি। অদাঁতের বাছুর, 3.5 মাসের গাব। আচ্ছা ঠিক আছে, আপনারা জাকির ভাই দাঁতটাও দেখাই দিলেন। 3.5 মাসের প্রেগনেন্ট,
চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এদিকে আরে দেন কত বারটার ধরে ধান টানবে, একদম ঠান্ডায় দেখে, আচ্ছা শান্ত স্বভাবে দেখা যাচ্ছে, খুবই শান্ত। পায়ের এখানে সমস্যা নেই, ব্যাপারগুলো লক্ষ্য রাখবেন। এসব করে আমরা 1,40,45 রেট দিচ্ছি, বুঝতে পারলেন। তো বন্ধুরা দেখলেন 6 নম্বর প্রেগনেন্ট প্রেগনেন্ট, এটার দাম রাখলেন জাকির ভাই 1,05,000। 3.5 মাসের প্রেগনেন্ট, অরিজিনাল চেক দিন, 3.5 মাস মানে 4 মাস চেক দিয়ে নেবেন। জাকির ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো পরামর্শ বা বলার কিছু থাকে? পরামর্শ বলার কি ভাই, এখন তো ধরেন যারা গরু বাছুর কিছুই চিনে না, এরা হোম ডেলিভারি দেয় বা কার্পেট ফ্রি দেয়। আমি কিছু ফ্রি টিরি দিই না, আমি খালি গরুই দিই। যদি কোনো দর্শকের ভালো লাগে, আমি স্ক্রিনে যে আপনার নাম্বারটা দিচ্ছি, কয়টা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আমার সাথে যোগাযোগ করবে, আমার বাড়িই থাকবে, দেখবে। যদি কোনো দর্শকের ভালো লাগে আমার কাছ থেকে আই নেবে। আর আজকে যে 6টা গরু আমি প্রোগ্রামে করলাম, আপনার সাথে দেখাইলাম, এই গরুগুনা 2-1 হাজার প্রোগ্রামের সাথে আমার দর্শককে মিলিয়ে নিতে বললেন যে কি দামে গরুগুনা দেওয়া হলো। জাতমান হিসাবে দামের দিকটা, হ্যাঁ জাতমান কি, জাতমান হিসাবে বা দামের দিক দিয়ে মিলিয়ে দেন। একটা গরু কিস্তি 20-30 হাজার কম আছে কিনা। আচ্ছা। আর এরপরে যদি কোনো 6টা বাচ্চা যদি আমার কোনো দর্শক ভাই এক লটে নেয় একই দামে, আমি 96,500 টাকা রেট দিছি, কিন্তু মানে 5টা গরু, একটা দিছি 1,05,000। যদি গাব সহ যদি কোনো দর্শক ভাই যদি নেয় 6টা গরু একসাথে, তার কাছে আমি 90,000 করে দাম নেব। আচ্ছা, তাহলে 90,000 করে 6টা একসঙ্গে নিলে দাম পড়বে? জি, একসঙ্গে নিলে কিন্তু এক দাম। কিন্তু পরে যে কোনো দর্শক ভাই বলবেন যে না ভাই আর 2,000 করে কম না, তা আমার সম্ভব না, আমার জানার বাঁচবে না ভাই, সত্য কথা ভাই। আচ্ছা, তো বন্ধুরা শুনলেন জাকির ভাই যে দামটা বলেছেন, সেই দামটা। আর যদি 6টা আপনারা একসঙ্গে নেন, সেই ক্ষেত্রে লট ধরে নিলে দাম আসবে প্রতিটি বকনা 90,000 করে। জি, প্রেগনেন্টটা সহ, কিন্তু প্রেগনেন্ট সহ। জি। আচ্ছা জাকির ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।